ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন এবিপি আনন্দ। সব সময় থাকুন খবরে। অপরিষ্কার হাসপাতাল চত্বর, যেখানে সেখানে আবর্জনার স্তূপ, নর্দমার মুখ আটকে যাওয়ায় জমে রয়েছে জল। এই ছবি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতাল চত্বরে মশামাছির দাপটে নাজেহাল রোগী ও তাদের আত্মীয়রা। রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা হুহু করে বাড়ায় আতঙ্কে তারা। নোংরা আবর্জনা রয়েছে, তার ফলে একটু অসুবিধা হচ্ছে। তো আরেকটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন হতো তাহলে অন্তত যে আত্মীয়রা আসছে তাদের যাতে না করে ডেঙ্গুটা হয় সেদিক যদি খেয়াল হতো তাহলে খুব ভালো হতো আর কি। এখানে রাতের বেলা থাকতে গেলে প্রচন্ড মশা কামড়াচ্ছে, ওই যে লালাতে জল জমে আছে, পরিষ্কার নাই। এতে বেশি করে অসুস্থ হয়ে যাবো বলে মনে হয়। মশা যদি কামড় দেয় তার ডেঙ্গু জ্বর হয়ে যাবে, ভয় লাগছে। তো রাতের বেলা পা ঢাকা দিচ্ছি, তো মাথা ঢাকা চলে যাচ্ছে, মাথা দিলে পা খুলে যাচ্ছে। হাসপাতাল চত্বরে নিকাশির সমস্যা রয়েছে বলে স্বীকার করে নিয়েছেন মেডিকেল কলেজের অধ্যক্ষ। তবে তার দাবি, হাসপাতালে ভর্তিদের সংক্রমণের আশঙ্কা নেই। বাঁকুড়াতে ডেঙ্গু হচ্ছে, প্রকোপ অল্প স্বল্প করে হচ্ছে, তারা অন্য রাজ্য থেকেও আসছে। ডব্লিউডিকে আমাদের বলা হয়েছে ড্রেনগুলো একদম পরিষ্কার করে দিতে, এবং এতে মশামাছির উপদ্রব তো হচ্ছে। হাসপাতাল চত্বর পরিচ্ছন্ন রাখার দায়িত্ব তৃণমূল পরিচালিত বাঁকুড়া পুরসভার। পুর প্রধানের সাফাই, হাসপাতাল চত্বরে নির্মাণ কাজ চলায় বালি সিমেন্ট পড়ে নিকাশির মুখ আটকে যাওয়াতে বিপত্তি। ড্রেনগুলো প্রতিনিয়ত পরিষ্কার করা হয়, তবে যেহেতু একদম নিয়মিতভাবে হাসপাতাল চত্বরে কনস্ট্রাকশনের কাজ হয়, সেই জায়গায় কিছু ইট বালি পাথর এগুলো অনেক সময় ড্রেনের মধ্যেই পড়ে থাকে। তো যার কারণে জলটা অনেক সময় ড্রেনগুলো ব্লকেজ হয়ে যায়, এগুলো আমরা খেয়াল রেখেছি। জেলা প্রশাসনের আশ্বাস, দ্রুত সমস্যার সমাধান হবে। বিভিন্ন ধরনের কাজগুলো চলার জন্য আমরা পিডব্লিউডিকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আমি তো অনেকবার ভিজিট করে ওনাদেরকে বলেছিলাম, এই কাজকর্মগুলো হয়ে গেলে তাহলে আমরা একটু হোলিস্টিকভাবে ইন্টিগ্রেটেড একটা ট্রেনিং সিস্টেম আমরা তৈরি করব। নিকাশি সংস্কারের কাজ কবে শুরু হবে তার দিনক্ষণ এখনও ঠিক হয়নি। তার আগে মশা মাছির উপদ্রব ঠেকাতে হাসপাতাল কর্তৃপক্ষ কী ব্যবস্থা নেয় তার অপেক্ষায় রোগীর আত্মীয়রা। পূর্ণেন্দু সিংহ, এবিপি আনন্দ, বাঁকুড়া।